আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে টাইপিং শিখবেন। টাইপ কম্পিউটার পরিচালনার জন্য খুবই জরুরি একটা অফিসিয়াল কাজের জন্য আপনি শিখতে হবে টাইপ ভালোভাবে মন দিয়ে এবং ধৈর্য ধরে। টাইপ শিখতে গেলে খুবই সহজ, যদি একটু মন দিয়ে দেখেন অবশ্যই পারবেন খুব সহজেই। তো দেখুন, আমরা আজকে এখানে আমরা আমাদের লেখাটা শুরু করব। টাইপিং করতে গেলে আমাদেরকে এই কিবোর্ডের কি সম্পর্কে আমাদেরকে ধারণা দিতে হবে। কিবোর্ডের কি সম্পর্কে আমাদেরকে প্রথম যে মিডল লাইন ASDFG যে লাইনটা আছে, এটাই হচ্ছে আমাদের মেইন কি। এই কির উপর আমাদের সবসময় এই আঙ্গুলগুলা থাকবে। তো আমরা কাজ করতে গেলে আমাদেরকে প্রথম যে বিষয়টা মনে রাখতে হবে, কির উপর দক্ষতা। আমাদের কিবোর্ডের এই কির উপরে প্রথম কোথায় কি আছে আমাদেরকে দেখে নিতে হবে। এরপরে এই কিবোর্ডের মিডল লাইনে এখানে F এবং J দুইটার উপর চিহ্ন দেওয়া আছে। কিবোর্ডের ভিতরে চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে মূল কি, যেগুলোর উপর আপনি ফিঙ্গার রাখবেন বা আঙ্গুল রাখবেন। তো আপনি এমন একটা কিবোর্ড কিনবেন যেটা এভাবে সিলেক্ট করে দেওয়া আছে যে এখানে F এবং J, এখানে একটা চিহ্ন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এই দুটি আঙ্গুল রাখার জন্য। আমাদের প্রথম কাজ হচ্ছে আঙ্গুল বসানো। প্রথম আমাদের যে কনিষ্ঠ আঙ্গুল একটা থাকবে এর উপর এবং আরেকটা থাকবে আমাদের সেমিকোলনের উপর। এ এবং সেমিকোলন দুইটা আঙ্গুল বসালাম। এরপরে এস এর পরে ডি, ডির পরে এফটা বসালাম, আর সেমিকোলন এল কে জে, এটার উপরে আমাদের এই আঙ্গুলগুলা স্থাপন করতে হবে। ASDF সেমিকোলন LKJ, এটার উপরে আমাদের এই আঙ্গুলটা বসাতে হবে। আমরা এই আঙ্গুলগুলা বসালাম এবং আমাদের বৃদ্ধ আঙ্গুলটা আমাদের স্পেস বার উপর, দুই আঙ্গুলেই স্পেস বার উপর সবসময় থাকবে। আমাদের দুই আঙ্গুল সবসময় স্পেস বার উপরে থাকবে। এরপরে আমরা প্রথম যে কাজটি করব, আমাদের কোন আঙ্গুল কোন অক্ষরগুলো পাবে তা দেখতে হবে। যে আমাদের F, যে প্রথম যে F আঙ্গুলটা F কির উপর আছে, তর্জনী আঙ্গুল, এটা আমাদের F কাজ করবে F G R T 4 5 এবং V V, এই কয়টা F G R T 4 5 V V, এই অক্ষরগুলা এই আঙ্গুল পাবে। দ্বিতীয়ত আমাদের যে মিডল আঙ্গুল আছে, এই মিডল আঙ্গুলটা পাবে DE3 এবং এখানে C পাবে, এখানে পাবে C। এরপর আমাদের যে আঙ্গুল আছে কনিষ্ঠ আঙ্গুলের পরের আঙ্গুল, মানে অনামিকা আঙ্গুল যেটা আমাদেরকে বলা হয়, অনামিকা আঙ্গুল পাবে S পাবে এবং W পাবে, SW2, এবং এদিকে পাবে X। অনামিকা আঙ্গুল এই চারটা অক্ষর পাবে এবং কনিষ্ঠ আঙ্গুল পাবে AQ1 এবং Z, AQ1 এবং Z, এই চারটা অক্ষর পাবে। তাহলে আমরা দেখলাম যে আমাদের প্রথম আঙ্গুল আমাদের পাচ্ছে কোনটা, আমাদের বাম হাতের তর্জনী আঙ্গুল পাচ্ছে F G R T 4 5 D V। এরপরে আমাদের মিডল আঙ্গুল পাইতেছে, মিডল আঙ্গুল পাচ্ছে DE3 এবং C। তার অনামিকা আঙ্গুল পাবে SW2 এবং X। এটা হচ্ছে অনামিকা আঙ্গুল। এবং কনিষ্ঠ আঙ্গুল, বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল পাবে AQ1 Z, এ হচ্ছে আমাদের বাম হাতের আঙ্গুল, এবং বুড়ো আঙ্গুল পাইতেছে স্পেস বার। ঠিক আছে, এবার আমরা ডান হাতেরটা দেখব। ডান হাতেরটা পাচ্ছে প্রথম, ডান হাতের তর্জনী আঙ্গুল পাচ্ছে JH UY 7 6 এবং এদিকে পাবে N। তাহলে আমাদের তর্জনী আঙ্গুলটা ডান হাতের তর্জনী আঙ্গুলটা পাইতেছে JHUY 7 6
এবং নিচে এন, এটা হচ্ছে বাম হাতের তর্জনী আঙ্গুল। এরপরে ডান হাতের তর্জনী আঙ্গুল পাইতেছে JHUY76N এবং ডান হাতের মিডল আঙ্গুল পাইতেছে KI8 এবং M, এটা পাচ্ছে মিডল আঙ্গুল, ডান হাতের মিডল আঙ্গুল। ডান হাতের অনামিকা আঙ্গুল পাইতেছে LO9, এটা পাইতেছে ডান হাতের অনামিকা আঙ্গুল। এবং ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল পাইতেছে সেমিকোলন P0 এবং ফুল স্টপ, সেমিকোলন P0 ফুল স্টপ। আমরা দুই হাতের 8টি আঙ্গুল দ্বারা মূল কাজ নিয়ন্ত্রণ করব এবং এই 8টি আঙ্গুলের ভিতরে আমরা যখন কোনো লেখাকে বড় হাতের করব তখন আমাদের দুই হাতের কনিষ্ঠ আঙ্গুল শিফট কি ব্যবহার করবে। শিফট কি যদি আমরা ব্যবহার করি, শিফট কি যে আমরা দিলাম ছোট হাতের, কিন্তু আমরা যখন লিখব তখন আমরা ডান হাতের শিফট কি ব্যবহার হবে, লিখবে বাম হাতে তখন বড় হাতের অক্ষর হয়ে যাবে। আমরা যখন S লিখব বড় হাতের, বাম হাতের অনামিকা আঙ্গুল S চাপবে এবং ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল শিফট চাপবে। তো আমরা দেখি এই যে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল শিফট চাপলো এবং বাম হাতের অনামিকা আঙ্গুল S চাপলো। এইভাবে আমরা ছোট বড় অক্ষরগুলো করতে পারি। তো এখন দেখুন যে আমাদের 8 আঙ্গুল এই অক্ষরগুলো ছাড়াও শিফট কি ইউজ করছে এবং বুড়ো আঙ্গুলটা আমাদের ব্যবহার হবে শুধুমাত্র স্পেস বারের জন্য, স্পেস বার ইউজ করার জন্য। তো দেখুন আমরা কিভাবে লিখি ASDFG স্পেস বার সেমিকোলন LKJH ASDFG দুইটা অক্ষর FG ASDFG। আর ডান হাতে স্পেস বার দিলাম, আবার ডান হাতে সেমিকোলন LKJH। স্পেস বার মানে ফাঁক করা, আমরা ফাঁক করলাম ডান হাতে বাঁ হাতের ব্রেড অ্যাঙ্গেল দিয়ে ফাঁক করলাম সেমিকোলন LKJH। এখন আমরা যখন শুরু করব তখন এটা আস্তে আস্তে ASDFG সেমিকোলন LKJH ASDFG সেমিকোলন LKJH। এইভাবে দিতে গিয়ে অনেক সময় স্পেস দেওয়া হয় না, আপনি খেয়াল রাখবেন। যেমন ASDFG স্পেস সেমিকোলন LKJH স্পেস ASDFG স্পেস সেমিকোলন LKJH। এই একটা লেখা আপনি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে যেতে হবে দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইন মানে উপরের লাইনে যাবেন, তখন চাপবেন QWERT। আপনার হাতটা থাকবে মাঝের কিতে, কিন্তু কাজ করবে উপরের কিতে। যেমন QWERT POIUY। আপনি আপনার কিবোর্ডের দিকে তাকাবেন না, কখনো কিবোর্ডের দিকে তাকিয়ে কাজ করলে আপনার কাজ শেখা হবে না। আপনি কিগুলো কোথায় আছে আপনাকে শুধু চাপবেন আঙ্গুল, কিন্তু কম্পিউটারের ডিসপ্লেতে দেখবেন যে আপনি কী চাপতেছেন। যেমন QWERT POIUY। আপনি মনে রাখবেন যে উপরের কিগুলো কী, তখন আপনি শুরু করবেন QWERT স্পেস POIUY। এইভাবে লিখে অনেক পাতা শেষ করবেন যখন, তখন আপনি দেখবেন যে আপনি ঠিকই পারতেছেন। ASDFG স্পেস সেমিকোলন LKJH, তারপর QWERT POIUY। আপনি এইভাবে যখন এই লাইনও শেখা শেষ করবেন তখন আপনাকে যেতে হবে নিচের লাইনে, আপনার হাতের ভিতরে যে লাইনটা আছে এই লাইনে। তখন আপনি শুরু করবেন এবার এইভাবে, এখানে আঙ্গুল থেকে পেছন দিকে চলে আসবে ZXCB Z স্পেস ZXCB ZXCB
ZXCBB এভাবে চলে আসবে। আর আপনি যখন এই আঙুলটি ইউজ করবেন, ফুল স্টপ, তারপরে কমা, এরপর MN, ফুল স্টপ কমা MN, ফুল স্টপ কমা MN, ZXCBB, ফুল স্টপ কমা MN, এইভাবে আপনি করতে থাকবেন। এরপরে আপনি যখন ক্লিয়ার হয়ে যাবেন সবগুলো কির উপর আপনার যখন দক্ষতা চলে আসবে, এরপরে আপনার উপরে কি আছে 1 2 3 4 এগুলোর উপরেও আপনি হাত চালাবেন। হাত চালানোর পর মূলত ওগুলো পরে শিখতে পারবেন, আগে এই কিগুলাই আপনি মূল আমাদের যে মূল কিগুলো আছে এগুলোর উপরে দেখবেন বেশি করে। তখন আপনি এক্সপার্ট, যখন আপনি লেখাগুলো শেষ করবেন ASDFG স্পেস সেমিকোলন LKJ H স্পেস QWERT স্পেস POIUY স্পেস ZXCBV, এরপরে স্পেস, এরপরে ফুল স্টপ কমা MN, ফুল স্টপ কমা MN। এরপরে আপনি আপনার মূল লেখায় যাবেন এবং টাইপিং মাস্টার যে সফটওয়্যারটা আছে ওই সফটওয়্যারটা দিয়ে আস্তে আস্তে লেখা শুরু করবেন। এবং আশা করি আপনি যদি আমার এই থিওরি অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনি 4-5 দিনের ভিতরেই আপনি আপনার টাইপিং স্পিড বাড়াতে পারবেন এবং ধৈর্য ধরে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। আর যেটা করতে হবে আপনাকে মূল যে আপনার কিবোর্ডটা এবং কতটুকু উপরে রাখবেন, কিবোর্ড রাখার বিষয়টা হচ্ছে মূল। কারণ আপনি যদি আপনার হাত খুব উপরে আপনি সুন্দরভাবে এখানে কিবোর্ডে হাত স্থাপন করতে না পারেন, আপনি ঠিকমতো কাজ করতে পারবেন না, আপনার ঘাড়ে ব্যথা হয়ে যাবে, আপনার পায়ে ব্যথা হবে। আপনাকে প্রথম চুজ করতে হবে যে কম্পিউটার টেবিলটা আপনার ঠিক আছে কিনা, এবং চেয়ার এবং কিবোর্ডের পজিশন এমনভাবে থাকতে হবে যেমন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে এবং পা সমান্তরাল। আপনি পা সমান্তরালভাবে বসবেন এবং চেয়ার ও কিবোর্ডের পজিশন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন। আপনার শরীর এবং মাথা বরাবর আপনার হাতের কোনো সোজাভাবে রেখে আপনাকে কাজ করতে হবে। তো বন্ধুরা, আমার এই টিউটোরিয়াল যদি আপনাদের একটু কাজে আসে, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমি যেন আরও আপনাদের জন্য ভালো ভালো টিউটোরিয়াল তৈরি করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।